গাইস আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। আপনাদের ওখানে যদি বৃষ্টি পড়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমাদের কিভাবে বৃষ্টি পড়ছে। গাইস এখান থেকে না দেখালে ভালো হবে না। এই দেখেন গাইস অবস্থাটা কি আজকে দেখেন গাইস, দেখেন ভাই দরজা খোলা যাচ্ছে না, বৃষ্টি আসছে করে। আপনাদের বাসায় যারা যারা এখন বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন গাইস। দেখেন আমি গাইস যেই বৃষ্টি পড়তেছে আমি কোয়ার্টারে থাকতেই পারতেছি না। আজকে আমাদের এখানে একটা মেলা বসছে, আপনারা সবাই আসবেন এবং জিনিস কিনে নিয়ে যাবেন। সবাই আসবেন কিন্তু গাইস। গাইস কিরা ভাই এটা কিছু গাইস, আমি কিন্তু ফোন স্ট্যান্ড ধরে ভিডিও বানাই। অনেকে হাতে ভিডিও বানান ধরে ধরে, তাহলে ভিডিওটা বেশি নড়ে। ফোন স্ট্যান্ডের মাধ্যমে আমি সুন্দরভাবে ভিডিও বানাই। গাইস দেখেন আমার ফোন স্ট্যান্ড আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি মাত্র 140 টাকা দিয়ে। এখন আমি একটু দেখি বাসার ট্যুরটা দিই আপনাদের। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এদিকে ও সেট গাইস, এটা হচ্ছে টেবিলের কাজটা ভেঙে গেছিলো, বানানো হয়েছে। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এটা হচ্ছে মূল ডাইনিং টেবিলটা। আর এদিকে হচ্ছে গেট, এই ড্রয়িং রুমটা গাইস। এই যে ড্রয়িং রুমটার অবস্থা খারাপ বাজে। এখন দেখেন আপনারা গাইস, এই যে আমাদের এখানে পুকুরে যাই তো গাইস মাঝে মধ্যেই, তাই একটা লাইফ জ্যাকেট লাগে তো। আর এই যে স্ট্যাম্প খেলি ক্রিকেট, দুইটা গাইস, একটা না দুইটা গাইস। প্রচুর বিজলি পড়ছে এখানে গাইস। শুনেন শুনতেছেন তো? এটা হচ্ছে আমার খেলনা স্টোর, আমার দেখা যাইতেছে গাইস। তো আজকে আমাদের এখানে প্রচুর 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 বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে এটা হচ্ছে এটা ড্রয়িং রুমের গেট, আর এটা হচ্ছে ইয়ার গেট ডাইনিং টেবিলের। তো দেখেন গাইস, এই যে এই গেটটা হচ্ছে এটা গাইস। আমার একটা সাইকেল আছে আপনাদের ভাই, এই যে গাইস আমার সাইকেলটা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমার সাইকেলটা দেখতে কেমন। দিস ইজ মাই সাইকেল গাইস। এটা আমার সাইকেল, বৃষ্টিতে ভিজে গেছে গাইস। বৃষ্টিতে আমি ডাবল সাইকেল চালাতে গেছিলাম। এটা আমার গাইস 10 কত দেবেন কমেন্টে অবশ্যই লিখে দেবেন গাইস। আপনার নাম বাসার ঠিকানা নিয়ে রাখেন, লিফটের 15 এই যে দেখেন আপনাদের জন্য লাইট জ্বালিয়ে দিলাম। এটাও আমাদেরই গেট। এবার আমি ভিতরে আসবো গাইস। তো গাইস অনেক বাতাস, মরে যাবো গাইস। আপনারা দেখতে পারলেন কেমন অবস্থা আজকে আমার সাইকেল। কেমন বসে অবশ্যই নাম্বার দিবেন আপনারা। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। ও গাইস আমি আল্লাহ হাফেজ বলি। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।